বদলে গেছে বালুরঘাট শ্মশান। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, বসেছে বৈদ্যুতিক চুল্লি। শ্মশান যাত্রীদের জন্য তৈরি হয়েছে বিশ্রামাগার। শ্মশানে রয়েছে পানীয় জলের ব্যবস্থা। চকচকে এই বিল্ডিং বালুরঘাট পৌরসভার শ্মশান চুল্লি। আজ থেকে 2 বছর আগেও চিত্রটা এরকম ছিল না। পরে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের টাকায় শুরু হয়েছে এই বিল্ডিং। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহযোগিতায় বালুরঘাট শহরে চালু হয়েছে ইলেকট্রিক চুল্লি। বদলে গেছে বালুরঘাট শ্মশান ঘাট। বালুরঘাট শ্মশান এখন ঝাঁ চকচকে। আগে সমস্যা ছিল যেটা হলো বডি আসতে পারে মোটামুটি 3-4.5 ঘন্টা লাগতো। ঝড় বৃষ্টির একটা প্রবলেম ছিল, খড়ি ঠিক মতন পাওয়া যেত না, একটা পলিউশনের ব্যাপার ছিল। এখন সেটা অত অসুবিধা হয় না, কেন এখন প্রায় 1 ঘন্টা মতন লাগে। পলিউশন নাই, এখন সময়েরও দাম আছে লোকের, অনেক সুবিধা হয় এখন। গ্রীষ্ম বর্ষায় রাত বিরেতে প্রচন্ড কষ্টে পড়তে হতো শ্মশান যাত্রীদের। এতদিনে সেই সমস্যা মিটেছে। শ্মশান যাত্রীদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপদ বিশ্রামস্থল করা হয়েছে বালুরঘাট শ্মশানে। রয়েছে পানীয় জলের ব্যবস্থা, আলো। গড়ে প্রতিদিন প্রায় 7টি মৃতদেহ দাহ হয় বালুরঘাট শ্মশানে। আগে দাহ কার্যে সময় লাগতো অনেক। বৈদ্যুতিক চুল্লি হওয়ার ফলে সময় অনেকটা কমেছে। আগে ছিল অফিস ছিল, এক জায়গায় সবগুলা থাকতাম, এখন তো 2 তলায় থাকি। আচ্ছা, শ্মশান যাত্রী তারা কোথায় থাকে? থাকতো আগে এই গাছতলাতে, এখন তো বিশ্রামঘর হয়ে গেছে। বিশ্রামঘরে কি কি সুবিধা আছে? অনেক সুবিধা, ফ্যান, লাইট সবকিছু আছে। খরচও কমেছে। আগে দাহ করতে যেখানে কাঠের খরচ পড়তো 2500 থেকে 3000 টাকা, এখন খরচ কমে হয়েছে 1000 টাকা। স্থানীয় বাসিন্দারা বলছেন অনেক সুবিধা হয়েছে আগের থেকে, কারণ এখন আর খোলা চুল্লি নয়, এখন ইলেকট্রিক চুল্লি পেয়েছে বালুরঘাটবাসী। বালুরঘাট থেকে ক্যামেরা সঞ্জয় রায়ের সঙ্গে শ্রীকান্ত ঠাকুর, রিপোর্ট জি 24 ঘন্টা।